কাছ থেকে ছাঙ্গে ওয়াটারফল যাবো। আমি সামনে বসে আর পিছনে দেখতেই পাচ্ছি ছাঙ্গে ওয়াটারফল। অবস্থা দেখার মতো। এটা ঘেমে গেছি পুরো, একটু তো ফাটছে। হ্যালো, গুড মর্নিং ফ্রম ঋষিখোলা। আজ থার্ড ডে। আজ আমরা ঋষিখোলা থেকে বেরিয়ে কোলাখামের উদ্দেশ্যে বেরোবো। বাট ঋষিখোলার কুনামাটাটা হোমস্টেতে আমরা স্টে করেছিলাম কাল রাতে। এক কথায় লাইফের সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স ছিল এটা, বা বেস্ট একটা দিন ছিল কালকে, বা একটা রাত বলতে পারো। কারণ নদীর ধারে বনফায়ার, আর তারপর জ্যোৎস্না রাত ছিল, এত সুন্দর একটা আমেজ তৈরি হয়েছিল কাল। তারপর শুভম বাবুর গান, মানে তোমরা অবশ্যই দেখেছো লাস্ট ভিডিওতে। তো এত সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়ে গেছিলো জিনিসটাতে, পাশেই নদীর হালকা স্রোতের যে আওয়াজ, এটা ফিল করার মতো ব্যাপার ছিল। মানে জাস্ট কী বলবো, ক্যামেরা বন্দি কোনোরকমভাবে করা সম্ভব ছিল না যেটা। গরিব মানুষ ফোনে ফটো তুলে দিচ্ছে, ডিএসএলআর অভাব। আমাদের সবাইকে হোমস্টে থেকে বেরিয়ে কিছুটা পথ হেঁটে সিকিম বর্ডার পার করে আমাদের গাড়ির কাছে যেতে হয়েছিল। কারণ আমাদের যে গাড়ি বুক করা হয়েছিল তার সিকিমের পারমিট ছিল না। তাই আপনারা এই ঋষিখোলাতে আসার আগে অবশ্যই দেখে নেবেন যে যে গাড়ি বুক করছেন তার সিকিমের পারমিট আছে কি না। না হলে প্রায় 500 থেকে 700 মিটার আমাদের মতো হেঁটেই ব্রিজ পার করতে হবে। আর এই যে হাতটা তো অবস্থা খারাপ। অবস্থা খুব খারাপ। কি করে আমি হিমালয়ের পাদদেশে যাব? বর্ডার ক্যামেরাটা বন্ধ করে দিই। এই যে ব্রিজটা পার করলে ওয়েস্ট বেঙ্গল। আমরা বাংলায় চলে আসছি, মাছ বুঝে দাও পেছনে। আমরা বাংলায় চলে এসেছি, আর কেউ মাস্ক দিয়ে কিছু বলতে পারবে না। সবাই যে যার মাস্ক খুলে পেছনে বুঝে দাও। আর রাস্তার কথা বললে এখানে আসার আগে আপনার কোমরটা একটু শক্ত করেই আসবে, কারণ রাস্তার যা অবস্থা, না হলে পরে আপনার মুভের দরকার হতেই পারে। তবে এই রকম অ্যাডভেঞ্চারের মজাটা কিন্তু সত্যিই আলাদা। দেখতে দেখতে হঠাৎ করে আমাদের পাসাংদার গাড়ি গর্তে আটকে পড়ে। কিন্তু কথায় আছে না, ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু আছে। হ্যাঁ, তাদের মধ্যে আমিও এক ভাগ্যবান। দাঁড়া, পছন্দ আছে দাও। দেখো মাথা করে একা একা উঠে আসবে। সব মাছ ধরে গেছিস আগে থেকে।
নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরে এন্ট্রি করার জন্য প্রত্যেকটি গাড়ির 120 টাকা করে চার্জ লাগে। আর এই টিকিটটি দেখে বুঝতেই পাচ্ছেন আমরা এবার নেওড়া ভ্যালিতে এন্ট্রি করতে চলেছি। ভেতরের সৌন্দর্য কিন্তু আপনাকে একবার স্বচক্ষে দেখার জন্য আসতেই হবে এখানে। এক সিনেমার জগৎ থেকে বেরিয়ে পৌঁছে গেলাম ছাঙ্গে ফলস। এসে গেছো? কোথায় এসছো জানো? জায়গাটার নাম কি? জায়গাটার নাম কোলাখাম। কোলাখাম কোলাখাম নয়, এখন কোথায় আছে? চাঙ্গে ফলস মনে আছে? চাঙ্গে হল সিংচিং। আর কি সিংচিং এ আছি এখন। আমরা নিচে নামবো, তারপরে নিচে নেমে আর উপরে ওঠার ক্ষমতা থাকবে না। এই কি লেখা আছে ভাই? বোর্ডে কি সব লেখা থাকে? দ্য বিগেস্ট থ্রেট টু আওয়ার প্ল্যানেট। জল টল খেয়ে নাও, রেডি হয়ে নাও, বেরোতে হবে। কোথায় বেরোবে? নুন এনেছো? নুন জোক আছে কিন্তু। জোক আছে? জোক আছে, জোক আছে, আমাদের সাথে জোকাররাও আছে। হ্যাঁ তবে ঠিক আছে, সব ঠিক আছে। আর আমরা মজা করলেও এটাই সত্যি, বর্ষাকালের দিকে কিন্তু এখানে অনেক জোকের উপদ্রব বাড়ে। তাই ওই সময় আসলে লবণ কিন্তু অবশ্যই আনবেন। চলো যাওয়া যাক, নিচের দিকে নামতে হবে। অনেক নিচে ভাই, অনেক নিচে। তবে পাহাড়ে ট্রেকিং করতে যাওয়ার আগে পছন্দ মতো একটি লাঠি খুঁজে পাওয়ার দায়িত্বটাও কিন্তু অনেক বড়। কেউ একটা, আবার কেউ দুটো লাঠি নিয়ে নিজের যাত্রা শুরু করলাম মিশন ছাঙ্গে ফলস। এ ভাই মোটা কিছু দে আমাকে। মোটা হাত পরে হাত ব্যথা হয়ে যায় ভাই। এইটা নেই, এটা নেই, এটা উল্টো। এইভাবে ধর, এইভাবে। হ্যাঁ এইভাবে ধর, কিচ্ছু হবে না। চ নামতে তো লাঠি লাগে না। জিও জিও ভাই, রেডি তো? বন্ধুদের সাথে মজা করতে করতে চলা শুরু করলাম। আর প্রত্যেকে যে ব্যাপারটা এনজয় করছিলাম সেটা তো বুঝতেই পারছেন সবার চোখ মুখ দেখে। এমনিতেই গড়িয়ে গেছিলাম, আজকে আর রিস্ক নিচ্ছি না। লাঠি দুটো নিয়ে নিয়েছি, দুটো লাঠি নিয়ে কিন্তু বলবান পুরুষদের নিয়ে নিয়েছি, আর কোনো চাপ নেই। এইগুলো ভেঙে ফেলো না, আসার সময় কাজে লাগবে। যাওয়ার সময় কোনো কাজে লাগবে না, আসার সময় এই যে এইভাবে ঠুকরো ঠুকরো করে আসতে হবে। ঠুকরানিটা তো বাঁশ রে, বাঁশ নিয়েছি কোনো তোরা। বলরা সেই লাগছে তো। চলো তাহলে হাঁটা শুরু করা যাক নাকি? একদম চলো। হাতে ভিক্টর ব্যানার্জি লাঠি, আর সামনে ভাই, আর অনেক বড় জঙ্গল। হাঁটা শুরু করব। প্রচুর কষ্টের জীবন, জানি না। নিচে নামবো প্রথমে বেশ ভালোই লাগছে, কিন্তু ওপরে রিটার্ন আসার সময় যে কতটা কষ্ট হবে বলতে পারছি না।
চলো আস্তে আস্তে যাওয়া যাক তাহলে, আর দেখানো যাক কী আছে। অ্যাকচুয়ালি আমিও কোনোদিন যাইনি চাঙ্গি ফলস কীরকম দেখতে বা কী, আর ট্রেকিংটা কতটা ডেঞ্জার বা কতটা খারাপ আর কতটা কষ্ট হয় সেই ব্যাপারগুলো চলো যেতে যেতে দেখি। আরে ওটাই তো মরিচিকা রে। আস্তে আস্তে চলেন দাদা, আস্তে আস্তে। চলো বললো দা। হ্যাঁ আগে থেকে ব্যথা ছিল, এখনো ব্যথা করছে, উঠতে কি হবে? আমি উঠতে ফেটে ফুটে একাকার হয়ে যাবে। ইন্টারেস্টিং হতে চলেছে। ও পেছনেও আছে ভাই, অটো ফটো আছে। ভাই, ক্রেন লাগবে, ক্রেন। তো আগে থেকেই ব্যথা ছিল, এখনো ব্যথা করছে, উঠতে কি হবে? আমি কি করে উঠবো? ফেটে ফুটে একাকার হয়ে যাবে। আমি ভাই হুম, অটো ফটো আছে নিচে? ট্রেনে দড়ি বেঁধে টেনে তুলবে। नीचे ऑटो ऑटो से आएगा ऊपर। ऑटो नहीं, पैराशूट पैराशूट है, पैराशूट। কালকের মতো। এ ভাই 3,500 রেডি কর। সুন্দর ভিউ। ঠিক আছে দাঁড়া। অল গুড। ইয়েস, অল গুড। আস্তে আস্তে স্নান করবো? হ্যাঁ, তা আমরা তো দীঘা পুড়িয়েছি, রোজই স্নান করছি। এটা কেন বাদ? হ্যাঁ, ওই নদীতেও করলাম, নদীতে করলাম পরপর দুদিনই স্নান করলাম। এটা কেন বাদ যাবে? বলো। চলে এসছি আমরা। আরে নিচে চলো, নিচে চলেন, নিচে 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 চলো, নিচে বিস্তার বিস্তার ইনসো। বিস্তারে হিংসা। আরে হিংসা করে লাভ নেই। सामने वाटरफॉल। This বিস্তারো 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 ও অসাধারণ লাগছে জিনিসটা, জাস্ট ফাটাফাটি। একদম কাছ থেকে চাঙ্গি ওয়াটারফল যাবো আমি, সামনে বসে আর পেছনে দেখতেই পাচ্ছি চাঙ্গি ওয়াটারফল। মানে জাস্ট ও ফিলিংটা ও। ট্রেকিং কমপ্লিট, বেশ ভালো ছিল ওয়াটারফলসটা। প্রচুর ফটো ক্লিক। এবার উপরে যাওয়া একটু কষ্ট হচ্ছে। এবার নামার সময় খুব ইজিলি নেমেছিলাম, বাট এখন একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ, ওনারা কত সুন্দর, কিছু বয়স্ক একজন দাদু ঠাকমা তারাও গেছিলো, খুব সুন্দর হাত ধরে ধরে পাথরের উপর দিয়ে ঝর্ণাটার কাছে গেল। ভালো লাগলো দেখে, বেশ একে অপরের হাত ধরে। এই যে ওনারা দুজন, বেশ ভালো লাগলো। চলো ওঠা যাক আস্তে আস্তে উপরে। এবার আমাদের অবস্থা দেখার মতো। এটা কি লাগছে? প্রচুর হাঁপিয়ে গেছে। ধাপে ধাপে উঠে যাও, বেঁচে যাবো। কি বলছিল না? ইস্তারা ইস্তারা বিস্তার বিস্তার ইনসো। কি সেটা? ধীরে ধীরে চলো। ইঞ্চিতে পাবো।
অনেকটা নিচে না? হ্যাঁ লাঠি নেবেন, নেননি আপনারা? আসার সময় একটু লাগতে পারে হয়তো, নিলে এটা নিয়ে নেন, আমরা তো এখনই পৌঁছাবো যদি দরকার হয়। আচ্ছা। আসার সময় একটু কষ্ট পাবো, এমনি যাওয়ার সময় বেশি দূর। হ্যাঁ একটু স্ট্রং নিয়ে নেন, কিছু হবে না। জান আসার সময় একটু টাইম লাগবে, আর কিছু না। চলো আস্তে আস্তে চলো, পৌঁছে গেছি। আর লাঠি নিতে হবে না। হ্যাঁ খা, কিছু খা, সিং খা, ভালো। আমি দিচ্ছি, আমাকে টাকা আছে। দাঁড়ান না। এখানে সুভাষ বেশি নিস না। ঘেমে গেছি পুরো, একটু তো ফাটছে। তাহলে ওয়ার্কআউট করলে মনে হয় এত ঘাম হতো না। ওয়ার্কআউট দুদিন করলে রোগা হতে বাধ্য। আসো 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 আসো, বলছে কি কি দরকার রোগা হওয়ার? ভালো, কি দরকার রোগা হওয়ার?